কবিতার নাম আমরা যে আজও পরাধীন। স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে কত বিপ্লবীর রক্ত ভেসেছে রক্ত গঙ্গায়। নজরুলের কণ্ঠে শোনা গেছে, ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর। স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যই দেশের কত মা বোনের সিথির সিঁদুর মিশে গেছে কপাল ভাঙায়। নেতাজির কণ্ঠে শোনা গেছে, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। স্বাধীনতা তুমি আসবে বলেই সদ্যজাত শিশু হামাগুড়ি দিয়েছে ধরণীর ওই রক্তাক্ত বুকে। স্বাধীনতা তুমি আসবে বলে ভারতবর্ষের দিগন্তে বন্দে মাতরম প্রতিধ্বনি ভেসে এসেছে। তুমি আসবে বলেই গেরুয়া সাদা সবুজের নিশান উড়িয়ে শঙ্খের ধ্বনিতে বাতাসে মিশে গেছে ভারতবাসীর একটাই মন্ত্র, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বাধীনতা তোমার জন্যে অভুক্ত মা আজও বসে আছে আসন পেতে সন্তানের মুখে অন্যের গ্রাসখানি তুলে দেওয়ার জন্য। নতুন ভারতবর্ষে জন্ম দেখবে বলে প্রতীক্ষারত মা আজও কত সন্তান বলিদানের সে সাক্ষী। 1942-এ ইংরেজ ভারত ছাড়ো স্লোগান আকাশে বাতাসে গুঞ্জরিত। তুমি আসবে বলেই গ্রামের পর গ্রাম মানুষের ভিটে মাটি অগ্নিশিখার দগ্ধে ভস্মিত। তুমি আসবে বলেই শহরতলির জলের ট্যাঙ্কগুলি কচি দুর্বার রঙে সমাহত। স্বাধীনতা তুমি আসবে বলেই মানুষ শত কষ্টের মাঝেও চোখের জলে সে হাসি খোঁজে, আর হাসতে হাসতে গলায় পড়ে ফাঁসির দড়ি। পীতাম্বর দাসের কথায়, একবার বিদায় দে মা ঘুরে আসি। কাজী নজরুলের তীব্র প্রতিবাদী কণ্ঠে শোনা গেছে, উদিবেশে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান। স্বাধীনতা তোমাকে যে আসতেই হবে। স্বাধীন দেশের পরাধীনতার গ্লানি তোমাকেই যে মুক্ত করতে হবে, কারণ আমরা যে আজও পরাধীন একবিংশ শতকের এই স্বাধীন ভারতবর্ষে। আজ স্বাধীন ভারতবর্ষে শক্তি, ঐক্য, সমতা, গণতান্ত্রিক চেতনা সবই বিলুপ্তির পথে। রবি ঠাকুরের গানে আজ আর খুঁজে পাওয়া যায় না সমাজের প্রতি দায়বদ্ধতা, সম্প্রীতি, মূল্যবোধ আর কৃতজ্ঞতা। সবাইকে সাথে নিয়ে সবাইকে সম্মান গুরুত্ব দিয়ে রাজ্য শাসন করলে রাজা কখনোই ব্যর্থ হন না। জনগণকে সম্মান দিলে প্রকৃতপক্ষে রাজাই সম্মানিত হন। আজ স্বাধীন ভারতবর্ষে আমরা আজও পরাধীন। আছে শুধু ভালোবাসা, প্রতিশ্রুতি, তাও মূল্যহীন। রবি ঠাকুরের গান তার গানেই সীমাবদ্ধ, তাকে আর খুঁজে পাওয়া যায় না স্বাধীন ভারতবর্ষের স্বাধীন নাগরিকের মধ্যে, কারণ তারা আজও পরাধীন। আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। সত্যি আমরা আজ সবাই রাজা একবিংশ শতকের এই স্বাধীন ভারতবর্ষে। ধন্যবাদ।